I love you and forever. প্রেমের টানে সুদূর ফিলিপাইন থেকে ফেনীতে এসে প্রিয় মানুষকে বিয়ে করলেন জেনি নামে এই তরুণী। কাতারে একই প্রতিষ্ঠানে কাজ করা সুবাদে পরিচয়, আর সেই পরিচয় থেকেই জন্ম নেয় ভালোবাসা, যার পরিণতি মিলন বাংলাদেশে এসে বিয়ের মাধ্যমে। পারিবারিক সূত্রে জানা যায়, কাজের কারণে মধ্যপ্রাচ্যের দেশ কাতারে অবস্থান করছিলেন সুজন পাল। 2018 সালে সেখানে জেনির সঙ্গে তার পরিচয় হয়। প্রথমে বন্ধুত্ব, পরে তা গভীর প্রেমের সম্পর্ক রূপ নেয়। দীর্ঘ প্রায় 8 বছরের সম্পর্কের পর তারা বিয়ের সিদ্ধান্ত নেন। সেই সিদ্ধান্ত বাস্তবায়ন করতেই জেনি পাড়ি জমান বাংলাদেশে। পাত্র হচ্ছে গিয়ে আমার মামা, আর পাত্র হচ্ছে আমার মামি। ওরা কাতার ধোয়াতে প্রেমের টানে আজকে মামি বাংলাদেশে একটা আমার মামাকে বিয়ে করেছে। তো এখন আমরা আমাদের হিন্দু ধর্ম অবলম্বন অনুযায়ী আমাদের মামাকে বিয়েটা দিয়েছি। আমাদের ফ্যামিলির সবাই খুশি, যেহেতু ওইখান থেকে ফিলিপাইন থেকে এসে যেহেতু প্রেমের টানে ওরা আবার দিতে হয়েছে, আমরা সবাই অলরেডি খুশি। বুধবার রাতে ফেনী কালী মন্দিরে সনাতন ধর্মীয় রীতিনীতি অনুসারে তাদের বিয়ে সম্পূর্ণ হয়। অনুষ্ঠানে সুজনের পরিবারের সদস্যরা উপস্থিত ছিলেন। সুজন পাল ও জেনি জানান, দীর্ঘদিনের সম্পর্কের পর অবশেষে বিয়ে করতে পেরে তারা ভীষণ আনন্দিত। I came here for marriage and we met long time in online and I'm happy to be here in Bangladesh. Yeah, I feel good and I'm happy to be with them. কাতারে জব করতে, ওখানে আমাদের পরিচয় আর কি। তারপরে বিয়ে 4 বছর আগে হয়েছে। আমাদের 2018 সালে পরিচয় হয়েছে, তারপরে আমাদের সম্পর্ক, তারপরে বিয়ে হয়েছে। বিয়ে হয়েছে আজকে 4 বছর। আগেও অনেকবার আমরা আসা হয়েছে এখানে। তো এইবারই আমার বাবা চাইছিল এখানে অনুষ্ঠান করার জন্য। হ্যাঁ, আমরা তো খুশি অবশ্যই। মন্দিরের পুরোহিত শ্রী নিমাইচন্দ্র চক্রবর্তী জানান, পারস্পরিক ভালোবাসার বন্ধন থেকেই এই বিয়ে। হিন্দু ধর্মীয় রীতি অনুসারে সুন্দর পরিবেশে তাদের বিবাহ সম্পন্ন হয়েছে। নবদম্পতির জন্য তিনি শুভকামনাও জানান। না, বিদেশ থেকে বিয়ে এই একটাই করেছে। না না, ওরা তো অবশ্যই যারা যখন একজনকে ভালোবাসে তাদের বিয়ে হওয়া অবশ্যই আমি মনে করি যে প্রয়োজন। তাহলে তাদের বিয়ে পড়ানো তো অবশ্যই আমাদের কর্তব্য। আমরা মুসলমানদের যেরকম হুজুর, হিন্দুদের ব্রাহ্মণ, ওনাদের কর্তব্য এগুলা করানো। আহসানুল হৃদয়, মোহনা অনলাইন। Wala rin daw na.